বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এবারে ব্লগটা একটু লেট হয়ে গেল, মাঝখানে একটু ব্যস্ত ছিল। তো এবারে ব্লগটা একটু ফুড ব্লগ। আশা করি আপনাদের কেমন লাগে সেটা ভিডিওটা দেখলে, আর যদি আপনারা একটু বাড়িতে বানান, সেটা টেস্ট করলে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। চলুন। আমি আমার ভিডিওটা দেখালাম, কেমন লাগলো হানি চিকেন নতুন রেসিপি না, হয়তো অনেকেই বানিয়েছে, আমি একটু অন্যভাবে ঘরোয়া স্টাইলে বানালাম। আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর বাড়িতে ট্রাই করলে অবশ্যই কমেন্ট করবেন। এই তো হানি চিকেনের গল্প, আজকের গল্প এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমার অনেক রকম ভিডিও আছে, প্লিজ প্লে লিস্টগুলো একবার চেক করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার খুব তাড়াতাড়ি আরেকটা নতুন কোনো গল্প নিয়ে আমি আসছি। ততক্ষণের জন্য